হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের দেখাবো যে হোয়াটসঅ্যাপের কিভাবে নোটিফিকেশান সাউন্ড চেঞ্জ করতে হয়। তো নোটিফিকেশান সাউন্ড চেঞ্জ করার জন্য আপনাদের সবথেকে প্রথমে যে কাজটি করবেন, আপনারা আপনার সেটিংটি ওপেন করে নেবেন। সেটিংটি ওপেন করার পরে একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। তো নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস। তো অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনারা ম্যানেজ অ্যাপস বা অ্যাপস ম্যানেজমেন্ট কিছু দেখতে পাবেন একটা। তো আমার আছে ম্যানেজ অ্যাপস, তো ম্যানেজ অ্যাপসে ক্লিক করে দিলাম। ম্যানেজ অ্যাপসে ক্লিক করার পরে এখানে আপনার সব অ্যাপসগুলো চলে আসবে। তো অ্যাপসগুলো আমার চলে এসছে। তো আমি এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপটাকে বেছে নিচ্ছি। তো হোয়াটসঅ্যাপটা চলে এসছে দেখতে পাচ্ছেন। তো হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান। তো নোটিফিকেশানে ক্লিক করুন। নোটিফিকেশানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন মিডিয়া প্লেব্যাক। তো মিডিয়া প্লেব্যাকে ক্লিক করুন। মিডিয়া প্লেব্যাকে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড। তো এখানে সাউন্ড থেকে এখানে আপনারা যদি আপনারা ভাবেন যে কোনো আপনার নিজস্ব রিংটন সেট করবেন, তো এখান থেকে দেখতে পাচ্ছেন চুজ লোকাল রিংটন। এখান থেকে আপনি রিংটন সেট করতে পারবেন। ও তারপর দেখতে পাচ্ছেন অনলাইন রিংটন। তো ওপর থেকে আপনারা অনলাইনে রিংটন কিছু সেট করতে পারবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডোন্ট সেট রিংটন, মানে কোনো নোটিফিকেশানের সাউন্ড হবে না। আর এখানে অনেক কিছু রিংটোন দেওয়া আছে এরকম। তো আপনারা মন চাইলে আপনারা এগুলো রাখতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন, কারণ এরকমই আরও টেকনিক্যাল ভিডিও আমার চ্যানেলে আসতে থাকবে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।